হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিলি চিকেনের রেসিপি। তো আসুন দেখে নিই চিলি চিকেন রেসিপিটি। আর আপনাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চটজলদি আমার রান্নার রেসিপিগুলো পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আসুন শুরু করে দিই আমাদের চিলি চিকেন রান্নাটি। তো আমি একটি পাত্রে চিকেন ব্রেস্টের কিছুটা মাংস আমি আলাদা করে নিয়েছি। আমি খুব ছোট ছোট পিস করে এটা কেটে নিয়েছি। এখন এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, এটা কালো গোলমরিচ আমি ইউজ করেছি। এখন এর মাঝে আমি 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন আমি এতে 2টি ডিম দিয়ে দিলাম। এখন এর মাঝে আমি 6 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। তো এই দেখুন আমার মাখানো হয়ে গেছে। তো আমি এখন সস তৈরি করে নিব। সসটি তৈরি করার জন্য আমি 6 টেবিল চামচ টমেটো কেচাপ নিয়ে নিলাম। এর মাঝে 2 টেবিল চামচ চিলি সস, আর 3 টেবিল চামচ সয়া সস নিয়ে নিলাম। এখন আমি এর মাঝে চিনি দিয়ে দিব। আমি চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন আপনারা আপনাদের টেস্টের মতো এটাকে মিলিয়ে নিতে পারেন। কারো যদি চিনিটা আরেকটু কম পছন্দ হয় চিনিটা কম দিয়ে দিবেন। তবে আপনারা দেখতে পারেন আমার চিনিটা একটু কম পছন্দ দেখে আমি চিনিটা একটু কম দিয়েছি পরিমাণে। বাট আপনারা এখানে নিয়ম অনুসারে 4 টেবিল চামচ দেওয়া উচিত ছিল, বাট আমি এখানে 2 টেবিল চামচ ইউজ করছি। তো আপনাদের যার যেমন পছন্দ সে পরিমাণে আপনারা দিয়ে নেবেন। তো এখন একটা এক্সট্রা ফ্লেভারের জন্য আমি 2 টেবিল চামচ চিকেন স্টক দিয়ে দিলাম। চিকেন স্টকের আপনারা বাজারে চিকেন স্টকের পাউডার কিনতে পাবেন। তারপরে চিকেন বলিয়ানও পাওয়া যায়। চিকেন বলিয়ান যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা একটি কিউব 1 টেবিল চামচ গরম পানিতে দিয়ে দিবেন, তাহলে ওটা গলে এমন হয়ে যাবে। আর যদি এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবল না থাকে, আপনাদের যে চিকেনটা আছে চিকেনের হাড়টা আপনারা একটু সিদ্ধ করে নিলে চিকেন স্টক তৈরি হয়ে যাবে। লবণ না দিয়ে আপনারা জাস্ট চিকেনটা সিদ্ধ করে নিলে পানির মধ্যে, সেটাই চিকেন স্টক তৈরি হয়ে যাবে। তো এখন আমি এই মুরগিটা ফ্রাই করে নেব। এর জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম ফ্রাই করার জন্য। মুরগিটা 7-8 মিনিটের জন্য ফ্রাই করলেই হবে, এর বেশি টাইম লাগবে না। তো দেখুন আমার এক সাইড মোটামুটি ফ্রাই হয়ে এসেছে। এখন আমি অপোজিট সাইডটা উল্টে দিলাম। তো আমার ফ্রাই হয়ে এসেছে, আমি এখন তুলে নিব। তো এভাবে মুরগির বাকি পিসগুলো ফ্রাই হওয়ার পরে আমি ফিরে আসছি।
তো এই দেখুন আমার সবগুলো মুরগির পিসগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি চিলি চিকেন রান্নাটা স্টার্ট করব। তো আমি একটি প্যানে 4 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। এখন এটা একটু হাই হিট করে দিচ্ছি চুলোটাকে, যাতে তেলটা গরম হয়ে আসে। তেলটা মোটামুটি গরম হয়ে আসার পরে আমি এতে রসুন কুচি দিয়ে দিলাম। এই রসুনটা রাফলি চপড হবে, আমি 2 টেবিল চামচ দিয়েছি। রসুনটা মোটামুটি ফ্রাই করব আমরা 15 সেকেন্ডের জন্য, কিংবা যদি আপনাদের একটু বেশি ফ্রাইটা ভালো লাগে তাহলে একটু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তো রসুনটা মোটামুটি ফ্রাই হওয়ার পরে আমি এতে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 প্রকারের ক্যাপসিকাম ইউজ করেছি, সবুজ আর লালটা। আমি দুটোই একটি একটি করে ইউজ করেছি, আমার ক্যাপসিকামের সাইজটা মিডিয়াম ছিল। তো আমরা 30 সেকেন্ড কিংবা 45 সেকেন্ডের জন্য ক্যাপসিকামটা হালকা স্টির ফ্রাই করে নেব। তো ক্যাপসিকামটা 30 থেকে 45 সেকেন্ডের জন্য ফ্রাই করার পরে আমি এর মাঝে সেমভাবে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে আমরা আরও 30 সেকেন্ডের জন্য এটাকে ফ্রাই করব। পেঁয়াজটা দেওয়ার 30 সেকেন্ড হওয়ার পরে এরপরে আমরা সসটা দিয়ে দেব। সসটা দিয়ে আমরা আরও 30 থেকে 45 সেকেন্ডের জন্য চুলোতে হালকা নাড়াচাড়া করে নেব। তো সসটা দেওয়ার 30 থেকে 45 সেকেন্ড পরে আমরা এতে মুরগি ফ্রাইটা দিয়ে দেব। মুরগিটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব সসটা এবং ক্যাপসিকামের সাথে, আর 1 মিনিটের মতো আমরা চুলোতে রাখব। আমার চিলি চিকেনটা প্রায় হয়ে এসেছে। দেখুন চিলি চিকেনটা রেডি। আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন, এটির টেস্ট সম্পূর্ণ রেস্টুরেন্টের মতো। তো আশা করি আপনাদের চিলি চিকেনের রেসিপিটা ভালো লেগেছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার আজকের রেসিপি, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার ফেসবুকে একটি গ্রুপ আছে, আপনারা যদি আমার এই রেসিপি দেখে কোনো রান্না ট্রাই করেন তাহলে সেই পিকটা ওই আমার এফবি গ্রুপে আপনারা শেয়ার করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।